একদিন মাগরিবের নামাজের বাদে নাস্তা আইটেম কিছু না খাইলে আগে কিতা জানে একটা মিস করে লেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিতা খবর, ভালো আছেন নে সব? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নাস্তার মাঝে চিন্তা করলাম কিতা বানানি যায়। আমি টেস্টি ও চিকেন স্যুপটা বানাইলাম। বানাইয়া খাওয়া বাদে নিজেও অবাক হয়ে গেছি। অত মজা করে স্যুপ বানাইতাম পারি ইনশাল্লাহ মাশাল্লাহ। একটু নিজের লাগি চিকেন স্যুপ বানানোর লাগি ফার্স্টে চিকেন ছোট ছোট করে টুকরা করে লেছি। আর খুব একটা মিস্টেক হয়ে গেছে। চিকেন ছোট ছোট করে কাটা উচিত আছিল না, আস্তে একটা বড় পিস দরকার আছিল না। এগুদিও চলবো খাম। চিকেনটা দইয়া অল্প পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করে লিমু। সামান্য পরিমাণের আদা দিমু। 5 মিনিট জাল করবো। আমার চিকেন স্যুপ বানানোর লাগি সস, ডিম, কর্নফ্লাওয়ার লাগবো। ফ্লাওয়ার মিক্স করার লাগে একটা বাটি নিছি আর ডিম মিক্স করার লাগে একটা বাটি নিছি। ডিম মাঝে ডিম ভাঙ্গিয়া রাখি দিমু। কাঁটা চামচ দিয়ে আস্তে আস্তে মিক্স করে লিমু পুরা ডিম। তাকে ডিম মিক্স না করে রাখলে এর মাঝে ডাইরেক্ট দিলাইলে দলা দলা হয়ে যায়। মিনিটের মতো লাগছে আমার ডিমের একটা মিক্স করতে। আলাদা বাটির মাঝে কর্নফ্লাওয়ার নিলাম 2 চামচ। কর্নফ্লাওয়ারটা দেওয়া হইব স্যুপটা যাতে একটু ঘন হয় তার লাগি। বেশি একটা লাগে না, হালকা দিলেও হয়। 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে হালকা পানি দিয়ে মিক্স করে এক সাইডে রাখি দিব। তাতে গরু স্যুপ বানাইয়া খাওয়ার মজাও আলাদা। এটা তারা গরু বানাইয়া খান সবসময় তারা বুঝতে পারবে। তারা গিয়া কিটনা খাইলে তো কিতা খাইলে কিতা বানাইয়া দিল এগুলো তো আমরা দেখি না। একটা হান্ডির মাঝে আমি হাফ লিটার মতো পানি জাল করবো আগে। পানি জালার মাঝে দিলাইছি সামান্য আদা বাটা, লবণ আর রসুন বাটাও দিচ্ছি। অল্প পরিমাণ সয়াবিন তেল দিচ্ছি। আরো একটা জিনিস দিছি আমি অর্গানো পাউডার। এই পাউডারটা দিলে আমার কাছে ভালো লাগে। এগুলো একটা আলাদা একটা টেস্ট লাগে। যদি গরু এগুলো না থাকে না দিলেও সমস্যা নাই। আমি কোনো কারণ দিয়ে ইলা পাইছে না। গরু আসছিল তাই আমি হালকা দিলাইলাম। সবটা একটা চামচ দিয়ে মিক্স করে আমি গুড়িয়ে দিলাইম 10 মিনিটের লাগি। 10 মিনিট জাল করবো পানি একটারে। বাদে আগে তাকে সিদ্ধ করে রাখছিলাম মুরগির মাংস। এর মাংস আগুন দিলাইম পানির মাঝে। দেয়া বালা করে আরো 1 মিনিট জাল করবো। তে মাংসর কোনো খাঁচা গন্ধ তা কিছু তা না থাকে। লাগবো আমার ইনো গাজর কুচি। গাজর 2টা আমি খালা মরিচ দিলাম। এগুলোর মাঝে যে জাল তাকে মরিচ আনলে এটা জাল হয় না, বাট গাজর মাঝে যদি থাকে এটার এবারে সাংঘাতিক জাল। এমনিতেও স্যুপ জাল এটা আমার ভালো লাগে না। ইনো ফ্যামিলি সবাই খাইবা, তার লাগে আমি জাল দিয়াম না। একলা যদি খাইতাম তো দিলাম না। তোরা মরিচি গুন্তরে ছোট ছোট করে খাটিয়া লজনে রাখছিলাম, ওটার মাঝে দিলাইলাম। গাজর দিয়ে আরো কিছু সময় জাল করবো যাতে গাজর অক্সিজেন সিদ্ধ হয়ে যায়। গাজর সিদ্ধ হইতে বেশি সময় লাগতো না, কারণ এগুলো আমি ছোট ছোট করে কাটার দিয়ে ফলিয়া দিছি। আর ও সপ্তাহ রেডি হয়েছে না, তার বাদেও দেখতে দেখলাই কত সুন্দর লাগে। গাজর সিদ্ধ হওয়া বাদে আমি নই 1 প্যাকেট স্যুপ দিলাইলাম বাজারের কিনা যে একটা বাজারও একটা কিতা দিতা দিয়ে বানায়, বাট এগুলো দিলে আমার কাছে লাগে মজা হয় একটু বেশি। ওইগুলো না দিলেও চলতো, বাট আমি মজা হইতো করে দিছি আরো একটু বেশি মজা হইতো। চামচ দিয়ে লাইরা সবটা মিক্স করে নিলাম একবারে। দিলাম টমেটো সস, সয়া সস দিছি, যেনে ভিডিও মনে নাই। ওর মাঝে যত রকমের সস থাকবো তা তুরা দিলাইবা। সবটাও কম বেশি দিলে চলবো, বাট লবণ যদি বেশি দাও তো মজা হইতো নাই। লবণ একটা এমন জিনিস, বেশি দিলে বিপদ, কম দিলেও বিপদ। দিলাম কর্নফ্লাওয়ার গুলিয়া রাখছিলাম অগুন। আস্তে আস্তে লাড়া দিমু আর কর্নফ্লাওয়ার আস্তে আস্তে দিমু। আরে কর্নফ্লাওয়ার দেওয়া যায় না, এগুলো দলা বান্ধি যায় পানির মাঝে পড়লে। কর্নফ্লাওয়ার দেওয়া পাতে দেখলাম আস্তে আস্তে ঘন হয়ে যায়। পাক্কা কত সময় আমি জাল করলাম। এবার আমি ইনো লাইরা দিলাম, কারণ কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে দলা যাতে না বাঁধে। কর্নফ্লাওয়ার কিছু সময় জাল করা বাদে দিলাইমু আমি ডিম মিক্স করে রাখছিলাম, যেন আস্তে আস্তে ডিমের মিশ্রণটা দিলাই। কর্নফ্লাওয়ার লাগান সেম ভাবে তোরা ডিম দিমু লাড়া দিমু, তোরা ডিম দিমু লাড়া দিমু। দেওয়া বাদে সুপর কালারও আর খান হয়ে গেছে, সুন্দর লাগে মাশাআল্লাহ। সবচেয়ে সময় একবারে হয়ে যাব শেষ। 2 মিনিট আগে ডিম দিবা। ডিম দেয়া বেশি সময় জাল করা যাইতো না, জাল করলে ডিম শক্ত শক্ত হয়ে যাব। টেক্স ফলো করলে আসলেও মজা হয় রান্না। সে দিলে ইলাম মেইন যে একটা ধনিয়া পাতা না দিলেও সবটা মিশা। তাতেও ধনিয়া পাতা দিলাইলে আলাদা একটা টেস্ট হয়ে যায়। ধনিয়া পাতা দিয়া আরো 1 মিনিট বাদে আমি নামাইলিম। গরম গরম সার্ভ করবো সবরে। আমি 4টা পাটির মাঝে আমি সার্ভ করবো। লইয়া দেখলাম কিলা হয়েছে, জেলা সুন্দর হয়েছে, ওলা ঘন হয়েছে। যত হইব তত আরো যারা ঘন হইব। চলে যে সুন্দর একটা গ্রান বার হয়েছে কিতা কইমো দিলাম। তো সবাই খাইয়া কইলা মজা হয়েছে। এখানেও মজা হয়েছে এখন। তো মনে হয় যে আমার কষ্ট সফল হয়েছে। তো আমার রেসিপি দীক্ষা যদি বানাইতে পারেন 100-এর মাঝে 100 মজা হইব, আমি গ্যারান্টি দিলাম। অসংখ্য ধন্যবাদ সবাইরে আমার ভিডিওটা দেখার লাগি। হইয়া যাইবা তো কিলা হয়েছে, সব বানাইছি যেন একটা। আসসালামু আলাইকুম।